বিভিন্ন কাজে আমাদের কাঠের প্রয়োজন হয় এবং সেই কারণে কাঠের মাপেরও প্রয়োজন হয়, কিন্তু অনেকেরই কাঠের পরিমাপ সম্বন্ধে কোনো ধারণা নেই। সলিউশন চ্যানেলের পক্ষ থেকে কাঠের পরিমাপ কিভাবে করতে হয় তা সহজভাবে উপস্থাপন করা হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সহজেই গোল কাঠ ও চেরাই কাঠের হিসাব করতে শিখুন। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করুন। প্রথমেই বলি গোল কাঠ বা গুড়ি কাঠের হিসাব কিভাবে করতে হয়। গোল কাঠ দেখতে অনেকটা নিরেট চঙের মতো। গাছ কাটার পরে গাছের গুড়ি বা টুকরোগুলো হলো গোল কাঠ। গোল কাঠের দুটি দিক মাপতে হয়, একটি হলো দৈর্ঘ্য অর্থাৎ গুড়িটি কত লম্বা, আরেকটি হলো পরিধি বা ব্যাড়, যেটি গুড়িটির মাঝামাঝি একটা জায়গায় ফিতা দিয়ে সহজেই মাপা যায়। পাশের চিত্রটি হলো একটি গোল কাঠের গুড়ির চিত্র। ধরা যাক এটি 14 ফিট লম্বা এবং এর পরিধি বা ব্যাড় হলো 26 ইঞ্চি। তাহলে এই গুড়িটির মাপ হলো এই রকম: দৈর্ঘ্য গুণ পরিধি বাই 2304, অর্থাৎ দৈর্ঘ্যকে একবার এবং পরিধিকে দুবার গুণ করে সেই গুণফলকে 2304 দিয়ে ভাগ করতে হবে। এখন সূত্রটিতে দৈর্ঘ্য 14 এবং পরিধি 26 বসিয়ে পাই কাঠের পরিমাণ 4.10 কেবি। কেবি এর সম্পূর্ণ অর্থ হলো কিউবিক ফুট বা ঘনফুট। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো দৈর্ঘ্যের মাপ নিতে হবে ফিটে এবং পরিধির মাপ নিতে হবে অবশ্যই ইঞ্চিতে। এবার চেরাই কাঠের হিসাব। চেরাই কাঠের হিসাবের পদ্ধতিটি গোল কাঠের থেকে একটু অন্যরকম। চেরাই কাঠের দৈর্ঘ্য, প্রস্থ এবং থিকনেস খুব সহজেই ফিতা দিয়ে মাপা যায়। পাশের চিত্রটি হলো একটি চেরাই কাঠের চিত্র। ধরা যাক এর দৈর্ঘ্য 15 ফিট, প্রস্থ 22 ইঞ্চি এবং থিকনেস 3 ইঞ্চি। এই চেরাই কাঠটির পরিমাপ হলো এই রকম: দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ থিকনেস বাই 144, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ ও থিকনেসের মানকে একসঙ্গে গুণ করে সেই গুণফলকে 144 দিয়ে ভাগ করতে হবে। এখন সূত্রটিতে দৈর্ঘ্য 15, প্রস্থ 22 ও থিকনেস 3 বসিয়ে পাই কাঠের পরিমাপ 6.87 কেবি। এখানেও গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো দৈর্ঘ্যের মাপ নিতে হবে ফিটে এবং প্রস্থ ও থিকনেসের মাপ নিতে হবে অবশ্যই ইঞ্চিতে।